হ্যালো বন্ধুরা, কণিকা রান্নাঘরে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের দেখাবো এক ভিন্ন স্বাদের রেসিপিটি হলো ডিমের চটপটি। তাহলে বন্ধুরা দেরি কিসের, চলুন তবে রেসিপিটি শুরু করা যাক। ডিমগুলোকে আমি গুলিয়ে নেব, তার জন্য আমি এখন উপকরণগুলি নিয়ে নেব। প্রথমে নিয়ে নিচ্ছি নুন, তারপরে নিয়ে নেব সামান্য হলুদ, সামান্য ধনে গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, তারপরে নিয়ে নেব সামান্য লঙ্কা গুঁড়ো। এখন আমি সবগুলো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি ডিমগুলোকে এইখানে একটা একটা করে ভেঙে দিয়ে দেব। আমি এইখানে 4টে ডিম নিয়েছি। আমি এখন সবগুলোকে ভালো করে মিক্স করে নেব। ডিমটা আমার গোলানো হয়ে গেছে, এখন আমরা এটাকে ভেজে নেব। চলুন তবে ভাজা যাক। প্যানটাকে আমি এখন ভালো করে গরম করে নেব ডিমগুলো ভাজার জন্যে। প্যানটা আমার গরম হয়ে গেছে, এখন এতে আমি সর্ষের তেল ব্যবহার করব। এখন আমি এতে গোলানো ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলোকে কিন্তু আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। ডিমগুলোকে আমি অনেকগুলো টুকরো টুকরো করে ভেজে নেব। ডিমগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর ছোট ছোট করে টুকরো টুকরো করে নিয়েছি। ডিমগুলোকে আমি প্রায় 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি ডিমগুলোকে একটা পাত্রে নামিয়ে নেব। ডিমগুলো আমার নামানো হয়ে গেছে, এখন আমি প্যানটা আবার গরম বসিয়ে দিয়েছি। প্যানটা আমার গরম হয়ে গেছে, এখন আমি এতে সরিষার তেল দিয়ে দেব। এখন আমি এতে একটা শুকনো লঙ্কা দিয়ে দেব। শুকনো লঙ্কাটাকে আমি সামান্য চিড়ে চিড়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দেব 10 থেকে 12টার মতো গোটা জিরে। তারপরে দিয়ে দেব কারি পাতা। তারপরে আমি দিব 2টো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেব টমেটো কুচি। এতে দিয়ে দেব সামান্য পরিমাণে নুন, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে পাউডার, আর আমি এতে দিয়ে দেব সামান্য পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো। এখন আমি সবগুলো উপকরণকে ভালো করে মিক্স করে নেব। এখন আমি এতে দিয়ে দেব সামান্য পরিমাণে সর্ষের তেল, যাতে আমি এটাকে ভালো করে ভাজতে পারি। এখন আমি দিয়ে দেব সামান্য পরিমাণে জল। আঁচটাকে আমি একদম লোতে দিয়ে ভেজে রাখা ডিমগুলো এতে দিয়ে দেব। তারপরে সবগুলোকে আমি ভালো করে আবার মিক্স করে নেব। এখন আমি এতে সানরাইসের গরম মশলা দিয়ে দেব, খুবই সামান্য পরিমাণে দিয়ে দেব। সবগুলোকে আমি এখন ভালো করে ভেজে নেব। বন্ধুরা, চটপটিটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আমি এখন চটপটিটাকে একটা পাত্রে নামিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই রকম আরও ভিন্ন স্বাদের রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন।